नमस्कार न्यूज बर्तमाने अपन स्वागत अपन संगे आमी रही बुद्धदेव और दिनेश सेनानी। आज अपन संगे दिनेश सेनानी एमन एक विषय आलोचना करब जेटा निये काटाछाड़ा चलते ही पारे, कारण इतिमध्ये अपनारा जानें जे पांच राज्येर विधानसभा निर्वाचन मूलत प्रथम जे चार राज्य सेई चार राज्येर गतकाली फल बेरियेछे, सम्पूर्ण फल आस्ते आस्ते आज हये गेछिलो। किन्तु सेई जायगाय दाड़िये देखा जाच्छे बीजेपी झड़ एवं से झड़े बेसामाल INDIA जोट। चौबीस लोकसभा निर्वाचन पूर्वे कार्यत झड़ तुलल बीजेपी, गेरुआ बाहिनीर पक्षे मोदी मैजिक एखनो जारी रयेछे। गत बछर आमरा कि देखेछिलाम, देखेछिलाम पंजाबे সেখানে বিজেপি কংগ্রেসকে ধরাশায়ী করে আপ উঠেছিল আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের পার্টি সেখানে জয় পেয়েছিল। অন্যদিকে আমরা কর্ণাটকে দেখেছি, হিমাচল প্রদেশে দেখেছি কংগ্রেসের আধিপত্য, কংগ্রেসের ফিরে আসা। এ পর্যন্ত ঠিক ছিল, অনেকেই ধরে নিয়েছিলেন ফের কংগ্রেস কামব্যাক করতে চাইছে এবং তা সম্ভব হয়েছে রাহুল গান্ধীর জন্য। ভারত জোড়ো যাত্রা আমরা দেখেছিলাম, কাশ্মীর থেকে কন্যাকুমারী কিংবা পশ্চিমবঙ্গের কাকদ্বীপ সবই যুক্ত হয়েছিল, কিন্তু না, শেষ হাসি সেমিফাইনালে শেষ হাসি হাসলেন না, দলের সকলকে নিয়ে এনজয় করলেন সেলিব্রেশন করার মতো। শেষ হাসিটা কিন্তু হাসলেন নরেন্দ্র মোদী। এবং কিছুদিন পূর্বেই দিওয়ালি গেছে, কালী পুজো গেছে, অকাল দিওয়ালিতে তিন রাজ্যে 3-0 করে কংগ্রেসকে সান্ত্বনা পুরস্কার শুধুমাত্র তেলেঙ্গানা। তাহলে কি বোঝা যাচ্ছে? অতীতে আমরা যেটা দেখলাম সেখান থেকে শিক্ষা নিয়ে কংগ্রেস হয়তো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে, কিন্তু মোদীর স্ট্র্যাটেজি, অমিত শাহের স্ট্র্যাটেজির কাছে কার্যত খড়কুটের মতন উড়ে গেল তারা। এবং গোবলায়, যে গোবলায় বলা হয় উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশকে, সেই গোবলায়ে উত্তরপ্রদেশের পর এবার মধ্যপ্রদেশ তাও জয় করলেন বিজেপি। গত বছরের চিত্রটা কিন্তু একটু আলাদা ছিল। গত বছর আমরা দেখেছিলাম, অর্থাৎ গতবার আমরা দেখেছিলাম কংগ্রেস মেজরিটি পেল, বিজেপি মেজরিটি খুব কাছাকাছি, নেক টু নেক লড়াই, কংগ্রেস এগিয়ে গেছিল, সেখান থেকে কংগ্রেস বিধায়কদের ভাঙিয়ে বিজেপি সরকার করেছিল। কিন্তু ছত্রিশগড় কিংবা রাজস্থান দাগ ফোটাতে পারেনি বিজেপি সেই অর্থে, সেখানে এবার পদ্ম ফুল ফুটল, হাতের নিশানা প্রায় মুছে যেতে বসেছে। দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন, তারপরে ফিরছি আলোচনায়। जब हम ग्रामीण विकास के लिए फंड भेजते हैं तो कांग्रेस और उसके साथी इसे गरीबों को तक पहुंचने में रुकावट डालने की कोशिश करते हैं। ऐसी सभी पार्टियों को आज गरीबों ने चेतावनी दी है, सुधर जाइए, वरना जनता आपको चुन चुन करके साफ कर देगी। চার রাজ্যে বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হলো রবিবার। তিন রাজ্যে বিজেপির হাতে ধরাশায়ী কংগ্রেস, কেবলমাত্র কংগ্রেসের মুখ রক্ষা করল তেলেঙ্গানা। মধ্যপ্রদেশে বিজেপির শাসন কায়েম রেখে রাজস্থান ও ছত্তিশগড়ের মসনাদে এবার গেরুয়ার প্রতিনিধি। কেন্দ্রীয় সরকারের উন্নয়নে আস্থা রেখেছে মানুষ, তারই ফল মিলল হাতে নাতে। ইডি CBI এর অতি সক্রিয়তা, বেকারত্বের বৃদ্ধি, মূল্যবৃদ্ধি, বিরোধী শিবিরের এসব কোনো অভিযোগই দোপে টিকল না। কি আপসে জো ওয়াদা বিজেপি নে কিয়ে হ্যায়, ও শত প্রতিশত পুরে কিয়ে জায়েঙ্গে। আর ये मोदी की गारंटी है,
और मोदी की गारंटी यानी गारंटी पूरा होने की गारंटी। मुरू राज्य बार बार शासक दल परिवर्तन होते देखा गया है। 2018 साले बीजेपी सरकार के हटिए क्षमता एसे कांग्रेस मुख्यमंत्री हुए अशोक गहलोत। जदिव मसनदे बसार आगे सचिन पायलटर संगे गहलोतर कुर्सी निये द्वंद्व शुरूते ही कांग्रेसर अंदर कुंदल के प्रकट करवर्तन नीति बहाल रखल राजस्थान। एबार कांग्रेस के हटिए कुर्सी निश्चित करल बीजेपी। तीन राज्य क्षमत फिरते ही राज्य राज्य दुर्नीतिग्रस्त सरकार निये मुख खुललें प्रधानमंत्री। ईडी सीबीआई एर ओपर केंद्रीय नियंत्रण निये बिरोधी दलगुलोर अभियोगेर जवाब दिएछेन नमो। भाजपा की केंद्र सरकार ने देश में भ्रष्टाचार के विरुद्ध जो अभियान छेड़ रखा है उसको भारी जन समर्थन मिल रहा है। ये उन दलों उन नेताओं को वोटर की साफ साफ चेतावनी है जो भ्रष्टाचारियों के साथ खड़े होने में जरा भी शर्म अनुभव नहीं करते उन लोगों को देश की जनता ने आज साफ साफ संदेश दे दिया है। जो भ्रष्टाचार पर कड़ा प्रहार करने वाली जांच एजेंसियों को बदनाम करने में दिन रात जुटे हुए हैं वे समझ रहे हैं ये चुनाव नतीजे भ्रष्टाचार के खिलाफ लड़ाई का भी जन समर्थन है। गत विधानसभा निर्वाचने छत्तीसगढ़ प्रथम क्षमत आसीन हो कांग्रेस। एबार से छत्तीसगढ़ मुख फिरिए निल हाथ चिन्ह थेके। छत्तीसगढ़ मुख्यमंत्री भूपेश सिंह बाघेल बिरुद्धे महादेव बेटिंग एप केलेंकारी अभियोगेर अन्यतम बड़ कारण बोले मने करछेन अनेके। दुर्नीतिर पाशापाशी उन्नयनेर पथे बार बार बाधा हये दाड़ाच्छे कांग्रेस सह बिरोधी दलगुलो। तीन राज्य जयेर पर एबार सरासरि हुशियारी दिलेन प्रधानमंत्री। जब भी विकास होता है कांग्रेस और उसके साथ ही विरोध करते हैं। जब हम वंदे भारत ट्रेन लॉन्च करते हैं तो कांग्रेस और उसके साथ ही उसकी मजाक उड़ाते हैं। जब हम आयुष्मान भारत लॉन्च करते हैं तो कांग्रेस और उसके साथ ही इसमें रोड़ा अटकाते हैं। जब हम गरीबों के लिए घर बनाते हैं तब कांग्रेस और उसके साथ ही रुकावटें डालते हैं। जब हम गरीबों तक नल से जल पहुंचाते हैं तो कांग्रेस और उसके साथ ही इसमें भ्रष्टाचार का रास्ता बनाने में लग जाते हैं। जब हम ग्रामीण विकास के लिए फंड भेजते हैं तो कांग्रेस और उसके साथ ही इसे गरीबों को तक पहुंचने में रुकावट डालने की कोशिश करते हैं। ऐसी सभी पार्टियों को आज गरीबों ने चेतावनी दी है, सुधर जाइए वरना जनता आपको चुन चुन करके साफ कर देगी। 2018 विधानसभा भोटे मध्यप्रदेशे क्षमतासीन हुएछिलो कांग्रेस, तारपर दले भांगन अनास्था, क्षमताय आसे बीजेपी। एबार सेखानेओ कुर्सी धरे राखलो पद्मशिविर। जदिओ तेलेंगानाय मात्र 8 विधानसभा आसने जय पेये थेमे गेल बीजेपीर विजय रथ। से तेलेंगानाबासीर उद्देश्ये बार्ता दिलेन नमो। तार दाबी तेलेंगानाय क्रमशई पायेर तलाय माटि शक्त होच्छे बीजेपीर। हर चुनाव में तेलंगाना में भाजपा का ग्राफ लगातार बढ़ रहा है। मैं तेलंगाना के लोगों को ये विश्वास दिलाता हूं कि बीजेपी आपकी सेवा में कोई कोर कसर बाकी नहीं छोड़ेगी। भारतीय जनता पार्टी तेलंगाना अभिवृद्धि कोसम एल्ला पुडु पनी चिंतुने उटुंदी। तेलंगाना तो मा को चाला मंची अनुबंधम उंडी। অন্যদিকে মিজোরামে হালে পানি পেল না বিজেপি কংগ্রেস কেউই। একই সঙ্গে গদিও উল্টালো।
ক্ষমতাসীন মিজো ন্যাশনাল ফ্রন্ট হেরে গেল শোচনীয়ভাবে। 40 বিধানসভা আসন বিশিষ্ট মিজোরামে নির্বাচনে জোরাম পিপলস মুভমেন্ট পেল 27টি আসন, মিজো ন্যাশনাল ফ্রন্ট পেয়েছে 10টি আসন, বিজেপি 2টি এবং কংগ্রেস 1টি। এক ঝলকে দেখে নেওয়া যাক পাঁচ রাজ্যের ফলাফল শেষমেশ কি দাঁড়াল। মধ্যপ্রদেশ সংখ্যাগরিষ্ঠতার জন্য দরকার 116 আসন, বিজেপি পেয়েছে 163টি আসন, কংগ্রেস পেয়েছে 66টি, অন্যান্য 1। রাজস্থান সংখ্যাগরিষ্ঠতার জন্য দরকার 100টি আসন, বিজেপি পেয়েছে 115টি, কংগ্রেস 69টি, অন্যান্য 15। ছত্তিশগড় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 46টি আসন, বিজেপি পেয়েছে 54, কংগ্রেস 35, অন্যান্য 1। তেলেঙ্গানা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 60টি আসন, বিজেপি পেয়েছে 8, কংগ্রেস পেয়েছে 64টি, বিআরএস 39, অন্যান্য 8। মিজোরাম সংখ্যাগরিষ্ঠতার জন্য দরকার 21টি আসন, বিজেপি 2টি, কংগ্রেস 1টি, জোরাম পিপলস মুভমেন্ট 27টি এবং মিজো ন্যাশনাল ফ্রন্ট 10টি আসন পেয়েছে। বিজেপি যেখানে 12, সেখানে মাত্র 3 রাজ্যে এককভাবে ক্ষমতাসীন কংগ্রেস। পরিস্থিতি যা দাঁড়াচ্ছে, আগামী দিনে হয়তো রাজনৈতিক মানচিত্র থেকে ভ্যানিশ হয়ে যাবে রাহুল সোনিয়ার দল। কিন্তু বারবার এই বিপর্যয়ের কারণ কি? কংগ্রেসের দাদাগিরি, আঞ্চলিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতায় নো কম্প্রোমাইজ নীতি এবং পরিবারতন্ত্র ও সাংগঠনিক স্তরে দুর্বলতা। অন্যদিকে এই 3 রাজ্যের জয়ে মেতে উঠেছে রাজ্য বিজেপি। জেলায় জেলায় সেলিব্রেশনের পাশাপাশি বিধানসভার বাইরে লাড্ডু বিতরণ করতে দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সামনেই 2024 লোকসভা ভোট, 5 রাজ্যের বিধানসভা নির্বাচনকে সেমিফাইনাল বলে মনে করা হচ্ছিল, আর তাতেই সগর্বে হ্যাট্রিক করল গেরুয়া শিবির। আগামী লোকসভা ভোটে বিজেপিকে হারাতে 28টি দল মিলে তৈরি হয়েছে আইএনডিআইএ জোট। বিজেপির দুরন্ত জয়ে প্রশ্ন উঠল আইএনডিআইএর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান। যেভাবে গেরুয়াময় গোটা গোবলয়, তাতে বলা যেতে পারে এবং রাজনীতিতে যে কথা রয়েছে যে গোবলয় যার সেই দিল্লির মসজিদে বসবে। মধ্যপ্রদেশ জয়ের মধ্য দিয়ে গতবারের স্বাদটা হয়তো একটু আলাদা ছিল, ঘুরিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ার বা সরকার আনতে হয়েছিল। তবে এবারে ক্লিন সুইপ, যাকে বলা হয় ক্লিন সুইপ, এবং যে স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে 230 আসন বিশিষ্ট এই মধ্যপ্রদেশে, কিন্তু গতবারের থেকে 54টি আসন বিজেপি বেশি পেয়েছে, এবং গতবার তারা পেয়েছিল 109টি, এবার তারা পেলেন 163টি। অন্যদিকে কংগ্রেস গতবারে যা সিট ছিল তার থেকে 48টা সিট কমেছে, 66টা সিট মাত্র পেয়েছে কংগ্রেস। ভোটের নিরিখে যদি দেখা যায় তাহলে খুব পরিষ্কার হবে যে এই গোবলয়ে বা মধ্যপ্রদেশ যদি ধরি তাহলে মধ্যপ্রদেশের ক্ষেত্রে 49.8% প্রায় ভোট পেয়েছেন কিন্তু বিজেপি। উল্টো দিকে 40.4% নেমে এসেছে কংগ্রেস, ফারাকটা 9.5-এর, 49.9%, প্রায় 50% ভোট পেয়েছে। কিন্তু কিভাবে পেল এই ভোট, এত ভোট এত আসন বিজেপি কিভাবে এলো, সেই দিক থেকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন কংগ্রেসের মাজা ভেঙে গেছে, তাদের সংগঠন নেই। প্রথমে কুণাল ঘোষ, তিনি এ বিষয়ে কি বলেছিলেন এবং এই যে রেজাল্ট, গোটা রেজাল্ট নিয়ে কুণাল ঘোষের বক্তব্য শোনাব। মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়, এখানে বিজেপির জয় বিজেপির সাফল্য নয়, এটা কংগ্রেসের ব্যর্থতা। কংগ্রেসের যে দুর্বলতা, যে সাংগঠনিক ব্যর্থতার কথা আমরা বারবার বলছিলাম, এটা কংগ্রেসের সেই সাংগঠনিক দুর্বলতা এবং ব্যর্থতা, বিজেপির জয় নয়, এটা কংগ্রেসের ব্যর্থতা। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক স্কিমগুলি, সেই স্কিমগুলি এখানে সারা ভারতে সাড়া ফেলছে,
এবং সেই প্রশ্নে তো সারা দেশ দেখছে বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিম, ফলে এখানে অন্য কোন দলের কৃতিত্ব সেখানে থাকছে না। ফলাফল আজকে রাজ্যগুলিতে দেখা যাচ্ছে সেগুলি কোনোভাবেই এই প্রবণতা লোকসভা নির্বাচনে দেখা যাবে না, কারণ এখানে কংগ্রেস একা চলতে গিয়ে বা একক শক্তির পরীক্ষায় ব্যর্থ হয়েছে, কিন্তু লোকসভা নির্বাচনে সামগ্রিকভাবে ইন্ডিয়া জোটের একটা জোশ কাজ করবে, নীতি কাজ করবে, পশ্চিমবঙ্গে এর কোনো প্রভাব পড়বে না। পশ্চিমবঙ্গের মানুষ পুরোদস্তুর উন্নয়নের প্রশ্নে, সামগ্রিকতার প্রশ্নে, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন। অন্য রাজ্যে কে কি কোন দল ভালো করেছে তাতে এরাজ্যে দু একজন একটু চিলচিৎকার করতে পারেন, কিন্তু বেল পাকলে কাকের কি, বেল ওপাড়ার গাছে পাকছে, তার সঙ্গে এপাড়ার কাকের কোনো সম্পর্ক নেই। ওখানে কংগ্রেসের ব্যর্থতায় ওপাড়ায় দু তিনটে গাছে কিছু বেল পেকেছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের মাটিতে কাকের কোনো সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির দুই ভাই সিপিএম এবং কংগ্রেস আই বিজেপি, এরা মিলেমিশে যে কুৎসার রাজনীতি, বৈষম্যের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি করছে, বাংলার মানুষ তার বিরুদ্ধে রায় দেবে। এই চার রাজ্যের বিধানসভা নির্বাচন এবং চার রাজ্যের পাশাপাশি মিজোরামে যে ফলাফল হলো সেটা নিশ্চিতভাবেই কংগ্রেসকে বা কংগ্রেস হাইকমান্ডকে যথেষ্টই চিন্তায় ফেলবে, বিব্রত করবে। তিন মাসের সিদ্ধঘুম কার্যত এখন উধাও, কারণ আগামী তিন মাসের পরেই কিন্তু লোকসভা ভোট। তবে এই লোকসভা ভোটকে বাকিচ্ছ করতে গেলে যা প্রিপারেশন ইতিমধ্যেই তারা নিয়েছেন তার থেকেও বেশি করতে হবে। তাই জোটের ভবিষ্যৎ কি, জোট নিয়ে কি প্ল্যানিং, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু ইতিমধ্যেই আগামী বুধবার 14টি দল, মোট 26টি দল রয়েছে, 26 থেকে 28টি তারা বলছেন, তাদের মধ্যে যে কোয়ার্ডিনেশন কমিটি করা হয়েছিল, অর্থাৎ যে কমিটি রয়েছে সেই জোটের কোয়ার্ডিনেশন কমিটি, সেখানে 14টি দল রয়েছে। এই 14টি দলকেই কিন্তু এই কমিটির বৈঠকে ডাকা হয়েছে, তাদের মেম্বারদের ডাকা হয়েছে। কিন্তু আদৌ এই জোট কি ফলপ্রসূ হবে, এই জোটের ভবিষ্যৎটাই বাকি। ধরে নেওয়া যাক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই জোট আদৌ কি কার্যকর হবে, কংগ্রেসকে কি সিট ছাড়বে তৃণমূল, বা সিপিএমকে কি সিট ছাড়বে রাজ্যের শাসক দল, এটা নিয়েই তো প্রশ্ন। এখানেই তো খেলা, রাজ্যে একমাত্র পশ্চিমবঙ্গে অস্তিত্ব রয়েছে তৃণমূল কংগ্রেস, 42টা আসনের মধ্যে তাদের যদি করা টক্কর, সেক্ষেত্রে গত বিধানসভায় দেখা গেছে, লোকসভায় দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়েছে বিজেপির সঙ্গে, যেখান থেকে বিজেপি 18টা সিট বার করে আনে। অন্যদিকে কংগ্রেস 2টি এবং 22টি সিট পায় তৃণমূল। সব মিলিয়ে এই জোটের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থাকছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এই ফলাফল নিয়ে তার বক্তব্য রেখেছিলেন। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো। আমি কাউকে দোষারোপ করবো না, তবে আমি বলবো যে কংগ্রেসের যারা প্রদেশ নেতৃত্ব রয়েছে বা রাজ্য নেতৃত্ব যারা রয়েছে অনেকেই আত্মপুষ্টিতে ভুগছে, এবং যোগ্যদের সুযোগ না করে দিয়ে নিজেদের একটা লাইন লাইটে থাকার যে গড়িয়া চেষ্টা, তার বাইরে কংগ্রেসের স্থানীয় বা প্রদেশ নেতাদের বেরোতে পারে। এবং আমরা প্রিটেন্ডিং থেকে যেটা বলছি, যে যেখানে শক্তিশালী তাকে সেখানে লড়ার সুযোগ করে দেওয়া হবে, সেটা করলেই লড়াই খুব সোজা হয়ে যাবে। মানুষের মধ্যে তো সেই বিশ্বাস ভরসা তৈরি করতে হবে যে আমাদের নিজেদের রাজনৈতিক স্বার্থের মুখে মুখে মানুষের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়তে চাই, সেটা আমাদের কর্মে প্রতিফলিত হতে হবে, না হলে মানুষ তার মতো করে ভোট দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের আত্মতুষ্টির কথা তুলছেন, আবার বলছেন যে যেখানে শক্তিশালী তাকে সেখানে লড়াই করতে হবে, 1:1। তাহলে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির বিরুদ্ধে 42টা আসনে কি তৃণমূলই প্রার্থী দেবেন? কথাটা ভালো করে বুঝতে হবে, যে যেখানে শক্তিশালী সে সেখানে প্রার্থী দেবে। তাহলে কংগ্রেস তাদের জেতা 2টি সিট কেন ছাড়বে? বামেরাও বা পিছিয়ে থাকবে কেন? তারাও তো ডিমান্ড করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আগামীর রাজনীতি এই কংগ্রেসের সঙ্গে জোট তৃণমূলের এবং সিপিআইএমের যে জোট সর্বভারতীয় ক্ষেত্রে দেখা যাবে, তার এফেক্ট যে বাংলার রাজনীতিতে পড়বে না সেটা কিন্তু বলা যায়, এফেক্ট পড়তে বাধ্য। অনেকেই বলবেন না এটার এফেক্ট পড়বে না, কিন্তু রাজ্যে এর এফেক্ট পড়তে বাধ্য। সেক্ষেত্রে আমারও, কারণ এতদিন কংগ্রেস বা সিপিএম তৃণমূলের বিরুদ্ধে ছিল। শিলভদ্র অত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে আছেন, বিজেপি নেতা। শিলভদ্রবাবু, আপনাকে স্বাগত নিউজ বর্তমানে। এই যে মোদি ম্যাজিক বা মোদি ঝড় গোটা দেশ দেখলো, যখন পাঞ্জাব, হিমাচল প্রদেশ কিংবা কর্ণাটকে কংগ্রেস জিতেছিল, তখন একটা গেল গেল রব, বিজেপি হেরে যাবে, লোকসভা নির্বাচন হারবে এবং এই যে 5 রাজ্যের নির্বাচন সেখানে ধূলিসাৎ হয়ে যাবে, কংগ্রেস ফের আবারও জাতীয় রাজনীতির মূল চালকের আসনে চলে আসবে, 24-এর ইলেকশন জিতবে। এই যে ধারণা, সেখান থেকে পুরোপুরি ডাইভার্ট করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং মোদি ম্যাজিক অব্যাহত থাকলো, কি বলবেন? দেখুন, ভারতবর্ষের মানুষ মোদিজির ওপরই আস্থা রেখেছে, বুঝতে পেরেছেন মোদিজি একমাত্র মানুষ যার উপর আস্থা রাখা যায়, যার নেতৃত্বে নতুন করে ভারতবর্ষ তৈরি হচ্ছে। তাই ভারতবর্ষের মানুষ মোদিজির উপর আস্থা রেখেছেন। পুরো হিন্দি বলয় মোদিজির সঙ্গে রয়েছে, আমরা তো বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছিলাম বা শুনছিলাম যে হেরে যাবেন সব, বিজেপি হেরে যাবে, কংগ্রেস জিতবে, INDIA জিতবে, সব অনেক কথাবার্তা। কিন্তু দেখা গেল ভারতবর্ষের মানুষ ওই ফুল স্টপ মার্কা ভারতবর্ষ তো চায় না, ওই আই ফুল স্টপ, এন ফুল স্টপ, বি ফুল স্টপ, আই ফুল স্টপ, একে চায় না ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষকে চায়। এবং সেই ভারতবর্ষকে রক্ষা করে এগিয়ে নিতে পারে নরেন্দ্র মোদি, তার জন্যই এটা হয়েছে। এসব কে কি বললো, আর সব থেকে বড় কথা হচ্ছে যে একজন নেতা, বিরোধী দলের একজন নেতা প্রধানমন্ত্রীর সম্বন্ধে বলতে বলতে নির্লজ্জভাবে তাকে পানাউতি পানাউতি কি বলেছিলেন। আজকে তো ভারতবর্ষের মানুষ বলছে যে কংগ্রেসের সব থেকে বড় পানাউতির নামটাই ওর চোর, কংগ্রেস দলটাকেও শেষ করে দিচ্ছে, ভারতবর্ষকে শেষ করতে যাচ্ছে। তা ভারতবর্ষের মানুষ এটা বুঝতে পেরেছে, ভারতবর্ষের মানুষ চোরেদের জোটকে দেবে না, বিজেপির ওপর আস্থা রাখবে, তার জন্যই 3টে রাজ্যে জয়। আগামী দিনে 24 সালে সারা ভারতবর্ষের মানুষই নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করবে। রাজ্যসভায় রাষ্ট্রপতির ধন্যবাদ জ্ঞাপন বিতর্ক নিয়ে বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন যে এক আকেলা কিতনো কা ভারী পড় রা হে, এবং সেই কথাটাই কোথাও খেটে গেল, এটাই কি মনে হচ্ছে না? সে তো বটেই, প্রধানমন্ত্রী তো জিনিস যেটা বলেছেন, প্রধানমন্ত্রী যেটা বলেছেন, দেখুন শতগুলো মানুষ এক হয়েছে যাদের কারোর সাথে কারোর মিল নেই, নতুন করে জোট তৈরি হওয়ার তো বড় বড় হলো, এদিকে দেখলাম এই নির্বাচনগুলোতে প্রত্যেকে আলাদা আলাদা লড়তে গেছে, এবং যারা যারা মিলিতভাবে গেছে তাদের প্রত্যেকের পিছনে দুর্নীতির গন্ধ রয়েছে, প্রত্যেকটা মানুষের পিছনে দুর্নীতি আছে। কেউ গরুর খাবার চুরি করছে, কেউ মানুষের খাবার চুরি করছে, কেউ মদ চুরি করছে, কেউ নিজেদের দলের টাকায় চুরি করছে, এইরকম লোক কতগুলো লোক, ধান্দাবাজ স্বার্থপর লোক, তারা এক হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে তারা ভাবছে এইভাবে ভারতবর্ষের বুক থেকে মোদিজিকে সরিয়ে দেবে। তা ভারতবর্ষের মানুষ বুদ্ধিমান মানুষ, তারা বোঝেন যে চোরেদের হাতে ভারতবর্ষকে তুলে দিয়ে দেশটাকে শেষ করবেন না, তাই ভারতবর্ষে মোদিজি খুঁজে রেখেছেন। এবং মোদিজি যেটা বলেছেন যে ভারী তো পড়ছে, আগামী দিনে আরো ভারী পড়বে এদের এই জোট। এবং এটাই এই জোট নিয়ে যখন আপনি বলছেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে তিনি বলছেন যে কংগ্রেস আত্মতুষ্টিতে ভুগেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সমঝোতা না করার ফলাফল এটা, এবং আদৌ এই এই জোটের যে লোকসভার জন্য INDIA যে জোট, সেই জোটের বৈঠক ডেকে ফেললেন মল্লিকার্জুন খার্গে আগামী বুধবার দিল্লিতে সেই বৈঠক অনুষ্ঠিত হবে। কার্যত কি কংগ্রেসের নিজের যে রাশ, নিজেকে দাদা ভাবা, সেই দাদা ভাবার দিনটা কি কংগ্রেসের শেষ হতে চলেছে? দেখুন, কে
দাদা ভাবছে, কে দিদি ভাবছে, কিন্তু এক একজন এক এক রকম ভাবছে। একজন বলছেন জোট করলে এটা হতো না, কার সাথে জোট করতে কোথায় যাবে? পশ্চিমবঙ্গের বাইরে দিদিমণির দল আছে কোথায়? গোয়ায় তো গেছিল, 5,000 টাকা করে মানুষকে দেবে বলেছিল, লাথি মেরে নোটার সঙ্গে লড়াই করিয়ে ফাড়ি ফাটিয়ে নোটা ওর থেকে বেশি ভোট লেগেছে। এই তিনটে রাজ্যে যে হিন্দি অঞ্চলে ভোট হয়েছে সেখানে তো নোটা ভার্সেস আপেল লড়াই হয়েছে। কিসের জোট, কাদের জোট? কতগুলো ধান্দাবাজ মানুষ এক হয়েছে, ওটা জোট নাকি? ওগুলো নিয়ে আমাদের দেখুন কে কার সঙ্গে জোট করছে, কে কোথায় হচ্ছে, কে দাদাগিরি করছে, কে দিদিগিরি করছে, এগুলো নিয়ে নেই। ভারতবর্ষের মানুষ একজন মানুষকেই জানেন, ওই দাড়িওয়ালা বুড়োটা, ওর নেতৃত্বেই ভারতবর্ষ এগোচ্ছে। তাই ভারতবর্ষের মানুষ এই দাদাগিরিদের দু নম্বরই জোটকে নয়, নরেন্দ্র মোদীকেই সমর্থন করবে। এটা নিয়ে অন্য কিছু নয়, ওই কংগ্রেস টংগ্রেস নিয়ে আলোচনা করে সময় নষ্ট করে লাভ নেই। আরেকটা শেষ প্রশ্ন আপনাকে শিলভদ্রবাবু, আমরা দেখছি যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ছুটছেন, কিন্তু এই যে জোট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ স্টেটমেন্ট করেছেন, সেখানে বলছেন যে যে যেখানে শক্তিশালী সে সেখানে লড়বে। পশ্চিমবঙ্গের 42টি আসন গতবার 2টি কংগ্রেস জিতেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কি তাৎপর্যপূর্ণ নয় যে পশ্চিমবঙ্গে আমরাই ক্ষমতায় আছি, আমরাই লড়াই করবো বিজেপির বিরুদ্ধে? তাহলে কি সেই জোট আদৌ সম্ভব, নাকি সিপিএম বলবে না আমরা শূন্য হয়ে গেছি আমরা লড়বো না, আর কংগ্রেস বলেছে আমরা দুটোতে আছি আমরাও লড়বো না? এটা কি আদৌ সম্ভব? এই জোটের ভবিষ্যৎ কি? একজন রাজনীতিবিদ হিসাবে, বিজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আপনার কাছে এই প্রশ্ন। না না দেখুন, এগুলো তো ইয়ের ব্যাপারে, এগুলো নিয়ে সব আলোচনা করেই সময় নষ্ট করা, কারণ পশ্চিম বাংলায় জোট ঘোট কোনোটাই কিছুতে কিছু হবে। আজকে বলছেন যে যেখানে শক্তিশালী দাঁড়াবে, এখানে সব রাজনৈতিক দল তাদের অস্তিত্ব তুলে নিয়ে মমতা ব্যানার্জিকে সমর্থন করবে। দুদিন আগেও যারা মমতাকে চোর বলছে, অভিষেক ব্যানার্জিকে চোর বলছে, তারা এখানে গিয়ে মমতা ব্যানার্জির সমর্থনে গিয়ে তাদের প্রার্থী দেবে না, তাদের দলের মানুষজন তাদের সমর্থন করবেন তো? যাদের দলের মানুষগুলো যারা রাস্তায় দাঁড়িয়ে এই বিরোধী রাজনৈতিক দলের নেতারা যারা বড় বড় কথা বলছেন টিভিতে, মানে ওই মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তীরা বা এদিকে অধীর চৌধুরীরা যা বলছে, তাদের দলের লোকেরা টিভিতে যা বলছেন, সেগুলো বলার পর মমতা ব্যানার্জিকে রাকাত রানী বলছেন, চোর বলছেন, অভিষেককে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, দিদি মোদি সেটিং এর গল্প বলছেন, তারা যদি এই জোট করেন তাহলে তাদের দলের মানুষজন সেই জোটকে পক্ষে দেবে তো? নাকি পুরো দলটাকেই তুলে দিয়ে সেই মানুষগুলো যারা সত্যিকারের তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান তারা বিজেপির পিছনে আসবেন, এটা বিজেপির স্বপ্নে সমর্থন করবেন? এটাই পশ্চিমবাংলার ভবিতব্য। তারা দাঁড়ালেও সিপিএম কংগ্রেস, দাঁড়ালেও সিপিএম কংগ্রেসের যে পুরনো মানুষজন আছেন তারা দলকে দেবে না, কারণ তারা জানে দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে পরে, এই চোরেদের হটাতে গেলে পরে বিজেপি একমাত্র দল। ধন্যবাদ, ধন্যবাদ শিলভদ্রবাবু, আপনাকে। শিলভদ্র দত্ত আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন, এবং শিলভদ্রবাবু যেটা জানাচ্ছেন যে মোদি ছাড়া এই এই ভারতের এই মুহূর্তে কোনো গতি নেই, কারণ মোদি এই মুহূর্তে ভারতবর্ষের এমনই একজন প্রাইম মিনিস্টার, তিনি এমনই একজন প্রধানমন্ত্রী যার দাপট গোটা বিশ্ব দেখেছে, এবং গোটা বিশ্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যথেষ্ট সম্মান করা হয়, এবং ভারতের উন্নয়নের ক্ষেত্রে মোদির ভূমিকার যে অনেকের থেকেই আলাদা সেটা কিন্তু স্পষ্ট করলেন শিলভদ্র দত্ত। অন্যদিকে আপনারা যদি রাজস্থানের দিকে আছি, রাজস্থানের 200টি আসন সেখানে 199টি আসনের ক্ষেত্রে ভোট গ্রহণ করা হয়েছে, ম্যাজিক ফিগার ছিল 100। সেখানে মনে রাখতে হবে 115টি আসন বিজেপি পেয়েছে, যার মধ্যে 42টি আসন তারা বাড়িয়েছেন, 42টি আসন তারা বাড়িয়েছেন, এবং শুধু তাই নয় সেখানে কংগ্রেস তাদের থামতে হয়েছে 70-এ, যেখানে কংগ্রেস গতবার ছিল 100। বিভিন্ন রাজ্যে বিশেষত মধ্যপ্রদেশ কিংবা রাজস্থান কিংবা ছত্তিশগড়ে যদি একটু দিকে তাকাই, 90 আসন বিশিষ্ট ম্যাজিক ফিগার 46, সেখানে বিজেপি গতবার পেয়েছিল মাত্র 15টি আসন, সেই 15টা আসন, এবং কংগ্রেস সেখানে পেয়েছিল 68টি আসন, 68। সেখানে কংগ্রেস এবার 35, অন্যদিকে বিজেপি 54, ম্যাজিক ফিগার তারা ক্রস করে ফেলেছে। ছত্তিশগড় নিয়ে অত্যন্ত আশাবাদী ছিল কংগ্রেস, কিন্তু সেই সমস্ত আশায় কার্যত জল ঢেলে দিয়েছে।
এবং সেই আশায় কার্যত শুধু জল ঢালা নয়, চব্বিশের যে লোকসভা তাতে আদতে কি ঘুরে দাঁড়াতে পারবে? মল্লিকার্জুন খড়গে তিনি বলছেন এটা সাময়িক ধাক্কা, কিন্তু এই সাময়িক ধাক্কার রেস যে অনেক দূর করাবে তা কিন্তু বলাই বাহুল্য। দীনেশ রায়, সময় এখন একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন, ফিরছি আলোচনায়। তোমার আমার ছোটন জুয়েলারি এন্ড অন্নপূর্ণা গিনি হাউস গোল্ড এন্ড ডায়মন্ড মানিক চক বাজার মানিক চক মালদা। ছুটির ঘন্টা বেজেছে, মনটা বাইরে দূরে যাওয়ার জন্য উচ্চাটন। চিন্তা করবেন না, আপনার জন্য আছে সায়ন্তনি ট্রাভেলস। সিঙ্গল ডেকার কিংবা ডাবল ডেকার বাসে ঘুরে বেড়ান দেশের মধ্যে যে কোনো পর্যটন কেন্দ্র। আরামদায়ক বিলাসবহুল এই বাসে আপনার ঘরের মতোই স্বাচ্ছন্দ্য। বুকিং এর জন্য যোগাযোগ করুন 6290554108, আর একটি নাম্বার 9830277283। সায়ন্তনি ট্রাভেলস, আপনার স্বচ্ছন্দে বেড়ানোর বাহন। ফিল্ম বিরতির পর আবারও আলোচনায় আসবো আমরা, এবং জানি আলোচনা চলছিল তা কিন্তু খুব স্পষ্ট, গেরুয়া ঝড়ে বেসামাল INDIA, এবং এই INDIA কতটা যে বেসামাল, কতটা যে তারা বিপদে তা কিন্তু ধারে ধারে বুঝতে পারছেন এই জোটের মাথারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সায়নদীপ মিত্র, CPIM নেতা। সায়নদীপ বাবু, এই যে এই রেজাল্ট তো অত্যন্ত হতাশাজনক, কি বলবেন? বলছেন মল্লিকার্জুন খড়গে বলছেন এটা সাময়িক ধাক্কা, কি বলবেন? গতবার কংগ্রেস এই অনেক এই রাজ্যগুলোর মধ্যে অনেকগুলো রাজ্যে খুব ভালো রেজাল্ট করেছিল বিধানসভায়, কিন্তু তার এক বছর বাদে লোকসভাতে কার্যত ধরাশায়ী হয়ে গেছিল। রাজস্থান, যে কংগ্রেস রাজস্থানে গভর্নমেন্ট তৈরি করেছিল, সেই কংগ্রেস রাজস্থানে জিরো হয়ে গেছিল লোকসভা নির্বাচন। আবার এটা বিজেপির জন্য অ্যালার্মিং কিনা জানি না, যে বিজেপি এখন লাফাচ্ছে নাচছে, তিনটে রাজ্য দুটো রাজ্য নতুন করে জিতেছে বলে, কিন্তু লোকসভায় যে এই ট্রেন্ড বজায় থাকবে না এটা কংগ্রেসের থেকে অন্তত শিক্ষা নেওয়া উচিত, এটা এক নম্বর। দুই নম্বর হলো যে যদি ভোটের পার্সেন্টেজ দেখেন, লোকসভা নির্বাচনে যা ভোটের পার্সেন্টেজ ছিল বেশিরভাগ জায়গাতে আমি হিসাব করে দিচ্ছিলাম 10% করে সব জায়গায় কমে গেছে। ধরুন ছত্তিশগড়ে, রাজস্থানে এটা একটা 37 বছরের ট্রেন্ড, প্রতি বছর গভর্নমেন্ট পাল্টায়। তারপর মধ্যপ্রদেশে এত নানান ধরনের মেরুকরণের পলিটিক্স প্লাস যে উপভোক্তা তৈরি করার রাজনীতি, সেইটাতেও কিন্তু বিজেপি খুব একটা কাজ হলো না, ভোটের পার্সেন্টেজ অন্তত তাই বলছে। সুতরাং দক্ষিণ ভারত তো বিজেপি শূন্য হয়ে গেল, সবটা মিলিয়ে এত বিজেপির হাওয়া তোলার কোন ব্যাপার নেই। ভোটের পার্সেন্টেজ এখন মেজরিটি ভোটার কিন্তু বিজেপির বিরুদ্ধে, অথচ ভোটের কিছু পাটিগণিতের ব্যাপার থাকে। কংগ্রেসের কিন্তু ভোট বিরাট কিছু কমেছে গত বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচনের থেকে নয়, লোকসভা নির্বাচনের তুলনায় তো বেড়েইছে। সুতরাং বিজেপি কিন্তু এই ইকুয়েশন গুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আসন সংখ্যায় হয়তো হেরফের হয়েছে, গভর্নমেন্ট তৈরি করেছে, এটাই কিন্তু শেষ সত্যি কথা নয়। একদমই, কিন্তু পাশাপাশি আরো একটা বিষয় সায়নদীপ বাবু, এই যে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আসন সমঝোতা কংগ্রেস বোঝাপড়ায় না আসার মাসুল, না করার মাসুল মমতা বন্দ্যোপাধ্যায়ের,
কংগ্রেস যদি আপনাদের যে আইএনডিআই এর জোট রয়েছে সেখানে তৃণমূলও আছে, আপনারাও আছেন, কংগ্রেসও আছে এবং অন্যান্য দলও আছে, কংগ্রেস যদি এই রাজ্যগুলোতে আসন সমঝোতায় যেত তাহলে কি কংগ্রেসের একটা অ্যাডভান্টেজ থাকতো? কি মনে হয় আপনার? আসন সমঝোতা বা রাজপথের অঙ্ক পাটিগণিত একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। মমতা ব্যানার্জির এই গোটা ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে মাথা ঘামালেও চলবে। বিজেপির সঙ্গে ওনার কি আসন সমঝোতা হলো উনি এটা নিয়ে ব্যস্ত থাকুক। অমিত শাহ যেভাবে বলছে 35-7 বা ইকুয়েশন কত দরকষাকষি হবে, উনি ওইটা নিয়েই চিন্তা করুক, ওটা নিয়ে ভাবনা চিন্তা করুক। আর বাকি ইন্ডিয়া জোটের রাজনৈতিক দলগুলো যারা বিজেপিকে হারাতে বদ্ধপরিকর, তারা নিজেদের মধ্যে আসন বোঝা করার বিষয়টা ভাবা উচিত। তবে হ্যাঁ, তা ঠিক যে এটা মমতা ব্যানার্জিকে শেখাতে হবে না, ওনার থেকে জ্ঞান না দিলেও হবে, কিন্তু ভোটের পার্সেন্টেজ রেজাল্ট রাজস্থানে যেটা বলছে যে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক শক্তিকে যদি এক করা যেত তাহলে বিজেপি বেশিরভাগ রাজ্যে হারত, গোহারা হারত। সেক্ষেত্রে দাঁড়িয়ে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে কংগ্রেসের দায়িত্ব এবং কংগ্রেসের রেসপন্সিবিলিটি অনেক বেশি, এটা কংগ্রেসকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই মুহূর্তে প্রধান টাস্ক সেটা হলো বিজেপিকে হারানো। কিন্তু এই নিয়ে মমতা ব্যানার্জির মাথা না ঘামালেও চলবে। আবারও বলছি, আসন সমঝোতার প্রশ্নে উনি এনডিএ বা বিজেপির সঙ্গে কতটা সমঝোতা করবেন সেটা নিয়ে চিন্তিত করুক। ইন্ডিয়া জোটের ব্যাপারটা ইন্ডিয়া জোটের বাকি রাজনৈতিক দলগুলো বাম বা কংগ্রেস তাদেরকে বুঝতে দিন। শেষ প্রশ্ন করবো আপনাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ নাম না করে তিনি বলছেন দেশে যে যেখানে শক্তিশালী তাকে বিজেপির বিরুদ্ধে ওয়ান ইস টু ওয়ান লড়তে দেওয়া হোক, তাহলে কি তিনি আদতে কোথাও আপনাদের বা কংগ্রেসকে বার্তা দিতে চাইছেন যে রাজ্যের তৃণমূল 42-এর মধ্যে 42-টাই লড়বে কারণ তারা রাজ্যের শাসক দল? এমআইএমএরও এরকম কথা, আরো কিছু রিজিওনাল পলিটিক্সের পলিটিক্যাল পার্টির কথা, যারা পক্ষান্তরে বিজেপিকে কিছুটা সুযোগ করে দিতে চায়, বিজেপিকে সাহায্য করে দিতে চায়, তৃণমূল নেতা তৃণমূল নেত্রী তারা এই ইকুয়েশনটা চাইছে কিনা, ইকুয়েশনটা করতে চাইছে কিনা সেটা বুঝুক। এখানে বিজেপি বিরোধী রাজনৈতিক দল হিসাবে লোকে তৃণমূলকে মনেই করে না, বিজেপি বি টিম বলা যেতে পারে তৃণমূলকে। সুতরাং এইসব লোক দেখানো নাটকবাজি কথা বন্ধ করে আমাদের বরঞ্চ বিজেপি বিরোধী যে অরিজিনাল রাজনৈতিক দলগুলো লড়াই করছে গোটা দেশে পশ্চিমবাংলাতেও, তাদের যেমন বাম কংগ্রেস তাদের বা অন্যান্য ধর্মনিরপেক্ষ দলগুলো তাদেরকেই দায়িত্ব নেওয়া নিতে হোক। তৃণমূলকে অন্তত বিজেপি বিরোধী রাজনৈতিক দল হিসাবে গোটা দেশে এমনকি পশ্চিমবাংলাতেও কেউ মনে করে না, তারা বিজেপির একটা বিটিম হিসাবেই মানুষ তাদেরকে গণ্য করে। ধন্যবাদ, ধন্যবাদ সায়নদীপ বাবু। সায়নদীপ মিত্র সিপিআইএম নেতা আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে ছিলেন এবং তিনি বলছেন যে গোটা ঘটনার ক্ষেত্রে এই যেভাবে জয় এসছে সেই জয় নিয়ে তিনি বললেন এবং তার সঙ্গে তিনি পুরনো দিনের স্ট্যাটিস্টিক্সও তুলে ধরছিলেন। কিন্তু যখনই তৃণমূলের জোট প্রসঙ্গ এলো তখনই কিন্তু তার বক্তব্য তৃণমূল নেত্রীকে এটা নিয়ে ভাবতে হবে না, তিনি বিজেপির সঙ্গে আসন সমঝোতায় ব্যস্ত থাকুন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও তার মন্তব্য একই। এবং আবারও সেই সামনে আসছে দিদি মোদি সেটিং তত্ত্ব, যেটা সিপিএম বা কংগ্রেস বারবার করেছে। কিন্তু রাজ্যে হবেটা কি? রাজ্যতে আদতে কি তৃণমূল একাই লড়াই করবে 42টি আসনে, নাকি তারা আসন ছাড়বে? এই নিয়েই আমরা কথা বলবো। নিউজরুমে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি সুকান্ত মিত্র। সুকান্ত, শোনা যাচ্ছে? হ্যাঁ পুত্র, শোনা যাচ্ছে। শুধু এই যে স্ট্র্যাটেজি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যদি আমি লাইনটা ধরি তাহলে যে এদের সংগঠন অর্থাৎ কংগ্রেসের সংগঠন অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কংগ্রেস বোঝাপড়া না করার মাশুল, কংগ্রেসের বোঝাপড়া না করার মাশুল মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। এই দুটো বিষয়কে তুমি কিভাবে দেখছো? কারণ আর 3-4 মাস তারপরেই কিন্তু গোটা দেশের লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের মানে বলা যেতে পারে নাড়া ইতিমধ্যেই ঘন্টা বেজে গেছে। সেক্ষেত্রে এই দুটি মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বোঝাপড়া না করার মাশুল কারণ ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম মুখ, ওদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কোয়ার্ডিনেশন কমিটি যেটা রয়েছে আইএনডিআই এ জোট সেই কমিটির মেম্বার, সেখানে কংগ্রেস সম্পর্কে তাদের মত এবং আদৌ কি পশ্চিমবঙ্গে আসন সমঝোতা হবে কংগ্রেস সিপিএম এবং তৃণমূলের মধ্যে। কারণ অভিষেক বলছেন যে যে যেখানে শক্তিশালী সে সেখানে লড়াই করবে, পশ্চিমবঙ্গে অফকোর্স রাজ্যের শাসক দল একেবারে তারা লড়াই করতে চাইবে 42টি আসন এবং মমতা বন্দ্যোপাধ্যায় চাইবে 42টি আসন নিয়ে আসনের মধ্যে যত বেশি সম্ভব নিয়ে দিল্লির মসনদ দখলের যে লড়াই থাকবে সেই লড়াইয়ে সামিল হতে। সুকান্ত দেখো, এই আইএনডিআই এ জোট
এর দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে জাতীয় স্তর আর একটা রাজ্য স্তর। রাজ্য স্তর বলতে শুধু পশ্চিমবঙ্গ নয়, রাজ্যে বিভিন্ন রাজ্যের মিলে তো দেশটা তৈরি হচ্ছে, সেই রাজ্য স্তর। এই INDDIA জোট এর প্রধান সমস্যা হচ্ছে যে এদের মধ্যে কোনো ঐক্য নেই, প্রধান সমস্যা। দ্বিতীয় প্রধান সমস্যা হচ্ছে প্রত্যেকেরই ক্ষমতার লোভ। যেদিন INDDIA জোটের প্রথম বৈঠক হলো, তার পরের দিনই পাঞ্জাবে আপ নেতারা বললেন অরবিন্দ কেজরিওয়াল অত্যন্ত ক্লিন একজন মানুষ, প্রধানমন্ত্রিত্বের মুখ হিসেবে তাকে তুলে ধরা যায়। এদিকে নীতিশ কুমার বিহারে, তিনি বুঝতে পারছেন যে তিনি INDDIA জোটের আহ্বায়ক, অথচ এখন তিনি ব্যাকবেঞ্চার হয়ে গেছেন, ফলে তিনি ব্যাপারটাকে ভালোভাবে নিচ্ছেন না। ইতিমধ্যেই পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর, তিনি তো ঘোষণাই করে দিয়েছেন যে সামনের লোকসভা আসনের নির্বাচনের পর নীতিশ কুমারের রাজনৈতিক অস্তিত্ব বিপন্ন হতে পারে। একদমই। এই অবস্থায় আমরা যদি বাংলার দিকে তাকাই, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখো যতই হোক তৃণমূল আঞ্চলিক দল, এটা মানতেই হবে, এই INDDIA জোটে জাতীয় দল, জাতীয় স্তরের দল কংগ্রেস। কাজে কংগ্রেস সবসময় চাইবে সেই জাতীয় স্তরে যখন রাজনীতিটা যাবে তখন তাদের একটা গ্রিপ থাকুক, তাদের মুঠোয় ব্যাপারটা থাকুক, কারণ এই নেহেরু গান্ধী পরিবার তারা ক্ষমতা ছাড়া থাকতে পারবে না। এই নেহেরু গান্ধী পরিবার ক্ষমতার লোভে, সেফ ক্ষমতার লোভে ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করেছিল, এই ইতিহাসটাকে আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যখনই কোনো জোটের প্রসঙ্গ এসেছে আজ অবধি ভারতবর্ষের ইতিহাসে, কংগ্রেস কিন্তু কখনো মুঠো আলগা করেনি, দখল রাখার চেষ্টা করে একেবারেই। এবং জাতীয় দল হিসেবে, সবথেকে বৃহৎ দল হিসেবে, অন্যান্য বিরোধী দলের তুলনায় যে তারা অনেকটাই বড় সংগঠন তাদের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কাজেই তারা সেই রাষ্ট্র আলগা করতে চাইবে না। কিন্তু মুশকিল হচ্ছে রাজ্যে রাজ্যে দেখা যাচ্ছে যে আঞ্চলিক দলগুলোর শক্তি গত বেশ কিছু বছর ধরেই ভীষণ অনেকটাই বেড়েছে, ভীষণভাবেই বৃদ্ধি পেয়েছে, ফলে এই যে আঞ্চলিক দলগুলো শক্তিবৃদ্ধি হয়েছে, তারাও চাইবে তাদের রাজনৈতিক অস্তিত্ব জাহির করতে। আজকে তৃণমূলও চাইবে না তাদের জমি ছেড়ে দিতে কংগ্রেসকে বা অন্যান্য বিরোধীদের, যতই CPM INDDIA জোটে থাকুক, CPM-এর সঙ্গে তাদের লড়াই হবেই, এ রাজ্যে হবে, কংগ্রেসের সঙ্গেও হবে। এবার এই রাজ্যে INDDIA জোটের কতটা প্রভাব পড়বে সেটা আমরা আর অল্প কিছুদিনের মধ্যে বুঝতে পারবো, আমার মনে হয় ব্যক্তিগত এফেক্ট তো কিছুটা পড়বেই সুকান্ত। হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করছেন যে রাজ্যে, ধরো আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে থেকে দুটি সিট জিতেছে কংগ্রেস, অধীর চৌধুরী এবং মালদাতে, সেইখানে কংগ্রেস কি সিট ছেড়ে দেবে তৃণমূলকে? এটাই হচ্ছে ব্যাপার, CPM দাঁড়াবে না ভোটে, এটাই হচ্ছে ব্যাপার। এই INDDIA জোটের কে ঐক্যবদ্ধ করাটা খুব কঠিন কাজ, দেশের কথা ছেড়ে দিলাম, রাজ্যে রাজ্যে। সৌম্য আইচ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, কংগ্রেস মুখপাত্র, প্রদেশ কংগ্রেস মুখপাত্র। যেটা সৌম্য আপনার কাছে জানতে চাইব, মল্লিকার্জুন খার্গে আপনাদের সভাপতি, দলের সর্বভারতীয় সভাপতি, তিনি বলছেন এটা সাময়িক ধাক্কা, কি মনে করেন লোকসভা ভোটে এই INDDIA জোটের মধ্য দিয়ে কি ঘুরে দাঁড়াতে পারবে কংগ্রেস? 2018 সালে এই কটা রাজ্যে কংগ্রেস জয়লাভ করেছিল, তারপরে বিজেপি আবার তারপরের বার অনেকগুলো সিট নিয়ে ওখানে এসেছে, প্রায় 90% সিট নিয়ে, তো 65টা পার্লামেন্টের সিট আছে। রাজ্যের ইস্যু সম্পূর্ণ আলাদা, প্রত্যেকটা রাজ্যের চরিত্র প্রত্যেকটা রাজ্যের সঙ্গে আলাদা, তো পার্লামেন্টের ভোট আর রাজ্যের ভোট, বিধানসভার ভোট তো একই রকম হয় না রাজনীতিতে, এটা বলেই আমরা জানি। এখন কেউ যদি ক্লেম করে সেটা আলাদা বিষয়, করতেই পারে, কিন্তু কংগ্রেস তার সর্বদা শক্তি দিয়ে যে ভোট পার্সেন্টেজ দেখা যাচ্ছে তাতে খুব 1-2% ডিফারেন্স, এটাতে আমার মনে হয় না খুব একটা ভালো কোনো বিরাট কোনো ডিফারেন্স হবে বলে। এবং আগামীতে এই কটা রাজ্যে কংগ্রেস অভূতপূর্ব ফল করবে লোকসভা নির্বাচনে। কিন্তু আপনাদের থেকে এই যে মধ্যপ্রদেশ বা ছত্তিশগড়, আপনাদের থেকে খুব এক্সপেক্টেড ছিল যে এখান থেকে ক্লিন সুইপ করা যাবে, ক্লিন পরিষ্কার জয় আসবে, কিন্তু এই ধরনের রেজাল্ট কেন হলো, কি মনে করেন? আপনি দীর্ঘদিন রাজনীতি করেন, আপনি জানেন এর ভিতরে মানে গল্পটা কি? রাজনীতিতে এরকম প্যারাডাইম শিফট হয়। আমরা তো হিমাচল প্রদেশের নির্বাচনের আগে কি বিজেপি ভেবেছিল ওখানে হেরে যাবে, না কর্ণাটকের নির্বাচনে ভেবেছিল হেরে যাবে? একদমই প্রশ্নটা সেটা নয়, প্রশ্ন হচ্ছে নির্বাচনে সবাই জয়লাভ করতে লড়াইয়ের স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট সেগুলো দেখতে হবে যে কোথায় কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, কিন্তু সেয়া টক্কর হয়েছে পুরো পার্সেন্টেজের টক্কর যদি দেখেন আপনি, যে বিজেপির সাথে বা কংগ্রেসের ভোট পার্সেন্টেজে খুব একটা তফাৎ নেই, মানে প্রায় 1-2% তফাৎ, লড়াইটা খুব সরাসরি এবং জোরদার লড়াই হয়েছে।
আগামী পার্লামেন্টে তার প্রভাব পড়বে, নিশ্চয়ই কিছুটা পড়বে, কিন্তু এটা নয় যে রাজ্যের সঙ্গে তার ইস্যুগুলো আলাদা। কংগ্রেস অভূতপূর্ব ফল করবে, এটুকু আপনাকে বলে রাখলাম। তেলেঙ্গানার ক্ষেত্রে কিন্তু আপনারা সেই জায়গা ধরা ধরেছেন এবং তেলেঙ্গানার ক্ষেত্রে ম্যাজিক ফিগার ক্রস করে গেছেন আপনারা, এবং এখনো পর্যন্ত যেটা জানা গেছে 64টি আসন দখল করেছেন। তেলেঙ্গানায় কি টার্গেট টার্নিং পয়েন্ট হতে পারে কংগ্রেসের জন্য বা এই আইএনডিআই জোটের জন্য? বলছি তো রাজ্যে রাজ্যে তেলেঙ্গানা যে ইস্যুগুলো কাজ করেছে সেটা এখানে কাজ করেনি। এটা হতে পারে যে ভোটার সবসময় কম্পিটিটিভ অ্যানালিসিস করে যে কার সঙ্গে কাকে ভোট দেওয়া উচিত সে রাজ্যের ইস্যু। সেই জায়গায় তেলেঙ্গানাতে রেবন্ত রেড্ডিকে সমর্থন করেছে মানুষ, কংগ্রেসকে সমর্থন করেছে, এখানে করেনি। সেটাই আমাদের অ্যান্টি ইনকাম্বেন্সি কাজ করেছে, ছত্রিশগড়ে অ্যান্টি ইনকাম্বেন্সি কাজ করেছে, রাজস্থানে। কিন্তু মধ্যপ্রদেশটা আমরা আশাবাদী ছিলাম যে 18 বছর পরে আমরা মধ্যপ্রদেশটা জয়লাভ করবো, যে কোনো কারণে হোক পারেনি, সেটা আমাদের বিশ্লেষণ করে দেখতে হবে কেন পারেনি। আমাদের সঙ্গে এই মুহূর্তে সোমবাবু আমাদের আমাদের বিশেষ প্রতিনিধি সুকান্ত মিত্র আছেন নিউজরুম থেকে। সুকান্ত দা আপনার প্রশ্ন। সোমবাবু আমার একটা প্রশ্ন, আইএনডিআই এ জোটটা জাতীয় স্তরে হচ্ছে, রাজ্য স্তরে আপনাদের কাছে যদি বার্তা আসে যে এই জোটের হয়েই চলতে হবে, মানে 1:1 প্রার্থী দিতে হবে এবং সেখানে তৃণমূল যদি আপনাদের জায়গা ছাড়তে না চায় তখন রাজ্য স্তরে আপনাদের স্ট্যান্ডটা কি হতে পারে? দেখুন আমরা রাজনীতিতে ভবিষ্যৎ বলে কিছু হয় না, আমরা এটা নয় যে আগামী ভবিষ্যতের কথা ভেবে এখনই আপনাকে কোনো মন্তব্য করতে পারবো, সেরকম জায়গা আমরা নেই। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো সিদ্ধান্ত আজ পর্যন্ত কোনো নেতা দেয়নি কংগ্রেসের যে আইএনডিএ জোটটা পশ্চিমবঙ্গে লাগু হবে এবং পশ্চিমবঙ্গে জোট হবে। উপরন্তু কংগ্রেসের সর্বদলীয় সর্বভারতীয় নেতারা বলে দিয়েছেন যে রাজ্য স্তরে রাজ্যের নেতারা বসে ঠিক করবেন কার সাথে কোথায় জোট হবে, এবং সর্বোত্তমে আমরা ঠিক করব যে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে কংগ্রেস কিভাবে চলবে। এটা একদম জলের মতো পরিষ্কার, দেখা যাক আগামী দিনে কি। অনেক ধন্যবাদ সোমবাবু। সৌম আইচ আমাদের সঙ্গে ছিলেন, কংগ্রেস মুখপাত্র। সুকান্ত দা একটা বিষয়, তোমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন থেকে একটা বিষয় কার্যত পরিষ্কার যে কংগ্রেসের সর্বভারতীয় নেতারা রাজ্যে রাজ্যে বলে দিয়েছেন যে প্রদেশ নেতৃত্ব যেটা চাইবেন সেটাই হবে। তাহলে তো জোটের রূপরেখা পরিষ্কার নয়, যে কংগ্রেস তারা এই জোটকে লিড করছে, কোয়ার্ডিনেশন কমিটির মাথায় রয়েছেন মল্লিকার্জুন খার্গে, তাহলে তো এই জোট তো পরিষ্কার হচ্ছে না, এই জোটের ভবিষ্যৎটা কি? দেখো একেবারেই, এটা একদমই সঠিক পয়েন্ট তুমি ধরেছো। যেটা দেখো মহারাষ্ট্র যদি ধরি, শরদ পাওয়ার আছেন, একদম বর্ষিয়ান রাজনীতিবিদ, মহারাষ্ট্র রাজনীতির এই মুহূর্তে তিনি, তাকে গডফাদারই বলা যায়। তিনি বয়স হচ্ছে, তিনি না পারলেও তিনি সবসময় চাইবেন তার ঘনিষ্ঠ কেউ ক্ষমতার বৃত্তে থাকুক। আপের ইতিমধ্যেই আপ থেকে আওয়াজ উঠে গেছে মুখ্য এই প্রধানমন্ত্রীর মুখ হিসেবে তুলে ধরা হোক অরবিন্দ কেজরিওয়ালকে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যদিও তিনি ঘোষণা করে দিয়েছেন যে তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হতে রাজি নন, কিন্তু তৃণমূলের অন্দর থেকে এই বার্তা কিন্তু থাকছে যে বারে বারে একটা জিনিস বুঝিয়ে দেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা, যে বিজেপির সঙ্গে লড়াই সত্যিকারের দিচ্ছে তৃণমূল। অর্থাৎ ছাড়ে ঠোড়ে বলে দেওয়া হচ্ছে যে এই তৃণমূলই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মুখ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রিত্বের মুখ। আমি মুখে না বলে আমি আমার কাজের মধ্যে দিয়ে, আমার এই বার্তাগুলোর মধ্যে দিয়ে আমি এটাকে প্রকাশ করছি, এটা হচ্ছে তৃণমূলের ভাবধারা। এই অবস্থায় কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়বে না, কারণ প্রত্যেকটা বেশিরভাগ তো আঞ্চলিক দল, আঞ্চলিক মানে নিজের রাজ্যে যদি প্রত্যেককে জমি ছাড়তে হয় তাহলে নিজেরা দুর্বল হয়ে যায়, একদমই এই রাজনৈতিক অঙ্কে কেউ যেতে চাইবে না, এটা পুরোপুরি হারিয়ে গেছে। এই মুহূর্তে অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অরূপবাবু আপনাকে স্বাগত নিউজ বর্তমানে। অরূপবাবু, যে ফলাফল দেখা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলছেন যে কংগ্রেস বোঝাপড়ার না করার মাশুল এই রেজাল্ট, কি মনে করছেন? দেখুন এই তিনটে রাজ্যে মোট লোকসভা আসন আছে 65টা, গতবার এই তিনটে রাজ্যেই কংগ্রেস জিতেছিল, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়। এই তিনটে রাজ্যেই কংগ্রেস জেতার পরে 5 মাসের মাথায় লোকসভা ভোট হয়েছিল 2019 সালে, 65টা আসনের মধ্যে 61টা আসনই গিয়েছিল বিজেপির কাছে। অর্থাৎ লোকসভা আর বিধানসভা কখনোই এক্সিস্ট হয় না। আবার উল্টো দিকে 2003 সালে এই সবকটাই বিজেপি জিতেছিল এবং তখন সারা ভারতবর্ষে আপনার মনে থাকবে শাইনিং ইন্ডিয়া স্লোগান দিয়ে বিজেপি ভোট
তারপরে সেই ভোটে বিজেপির ভরাডুবি হয়েছিল। তো আমার পরিষ্কার বক্তব্য, বিজেপি এই হিন্দি বলয়ের রাজ্যগুলোতে তাদের অপটিমাল স্যাচুরেশন লিমিটে পৌঁছে গিয়েছে, যেখান থেকে তাদের আর বাড়ার জায়গা নেই। কারণ 65টা লোকসভা আসনের মধ্যে 61টা তারা জিতে রয়েছে, উত্তরপ্রদেশে 80টার মধ্যে 73টা জিতে রয়েছে, গুজরাটে 26-এ 26টাই জিতে রয়েছে। তাই সেই রাজ্যগুলো থেকে বাড়ার তো জায়গা নেই। উল্টে যদি লোকসভা ভিত্তিক পর্যালোচনা করা যায়, তাহলে দেখা যাবে এই 65টা আসনের মধ্যে কংগ্রেস এগিয়ে রয়েছে প্রায় 27টার কাছাকাছি আসনে। লোকসভা ভিত্তিক বিধানসভার যে রেজাল্ট এসছে সেই অনুযায়ীও দেখলে, অর্থাৎ এই রাজ্যগুলো থেকে আগামী দিন বিজেপি সাংসদ সংখ্যা কমবে, এই কথা চোখ বুঝে যে কোনো পেপোলজিস্ট বলে দিতে পারবে। তার জন্য বিরাট কোনো পণ্ডিত হতে হয় না। ওই জন্য বিজেপি এখন চেষ্টা করছে তার বাইরের রাজ্যগুলোতে, অর্থাৎ পূর্বাঞ্চল, উত্তর পূর্ব, দক্ষিণ ভারত থেকে বিজেপি মুছে গিয়েছে, পূর্ব ভারতে বিজেপি নেই, বিহার ওদের হাতের বাইরে, পশ্চিমবঙ্গে থাপ্পড় খেয়েছে গণতান্ত্রিক ভাবে, ঝাড়খণ্ড ওদের হাতের বাইরে, উড়িষ্যা ওদের দখলে নেই, ওদিকে উত্তরে পাঞ্জাব ওদের হাতের বাইরে, হিমাচল ওদের হাতের বাইরে, দিল্লি ওদের হাতের বাইরে, শুধুমাত্র গোবলয়ের কয়েকটা রাজ্য যেখানেও দেখা যাচ্ছে সর্বোচ্চ জায়গায় ইতিমধ্যে বিজেপি পৌঁছে গেছে। তাই আগামী দিন ওদের আসন সংখ্যা সেখান থেকে কমবে, এবং বিজেপির আসন সংখ্যা কমা মানে তারা মেজরিটি নিচে নেমে আসবে, যেই কথা মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক বিশ্লেষকরাও প্রত্যেকে বারবার করে বলছেন। আমরা অপেক্ষা করছি যেন দেশের মানুষ অর্থনৈতিক এজেন্ডায় ভোট করবে। তারা দেখেছে যে সারা দেশে বিজেপি ক্ষমতায়, অথচ রাজস্থানে ভোটের আগে নাটক করে বলেছে 450 টাকা করে রান্নার গ্যাস দেবে যদি তারা ক্ষমতায় আছে। তো রাজস্থানে রান্নার ক্ষমতায় আছে 450 টাকা রান্নার গ্যাস দিতে পারলে গোটা দেশে ক্ষমতায় থেকে কেন 1000 টাকা করে রান্নার গ্যাসের দাম নিচ্ছে? মানুষ ধাপ্পাবাজিতে বিভ্রান্ত হবে না, মানুষ 2024 অর্থনৈতিক এজেন্ডা ভোট দেবে এবং বিজেপি আর ক্ষমতায়। আরেকটা জিনিস, এই যে ধরুন আমরা দেখলাম যে মধ্যপ্রদেশের ইলেকশনের ক্ষেত্রে কংগ্রেস অনেকটাই আশাবাদী ছিল, কিন্তু দেখা গেল এই 4-5 মাস আগে একটা মাস্টার স্ট্রোক দিলেন শিবরাজ সিং চৌহান। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারের প্রায় অনুকরণে তিনি একটা প্রকল্প আনলেন মহিলাদের জন্য, ঠিক আছে, বেহনকে নিয়ে এরকম ধরনের একটা প্রজেক্ট নিলেন, যেখানে 1250 টাকা, প্রথমে 1000 টাকা, তারপর 1250 টাকা, এবং ভোটের আগে ঘোষণা করলেন আবার যদি তাদেরকে সরকারে আনা হয় তারা 3000 টাকা করে মহিলাদের প্রত্যেক মাসে দেবে। এই যে প্রকল্প কার্যত চুরি, বা এই যে প্রকল্প নিয়ে নাড়াঘাটা এবং একটা সেখান থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা, সেখান থেকে ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা, এটা কি কার্যত একটা মাস্টার স্ট্রোক ছিল বিজেপির, কি মনে করেন? মাস্টার স্ট্রোক না, সমস্যাটা হচ্ছে এরা হচ্ছে রাজনৈতিকভাবে হিপোক্রিট। এরা মমতা ব্যানার্জি যখন এই ধরনের সামাজিক ন্যায় প্রকল্পগুলো মানুষের জন্য নিয়ে আসেন তখন এরা বলে রেভারি পলিটিক্স। নরেন্দ্র মোদী বারংবার বলেছেন রেভারি পলিটিক্স, যেটা মানুষকে এই ধরনের সামাজিক প্রকল্পে সুবিধা দিয়ে ভোট আদায় করা, অথচ এতে যে প্রকৃত গরিব মানুষের ক্ষমতায়ন হয় সেই কথা অর্থনীতিবিদ, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন থেকে শুরু করে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় তারা একাধিকবার বলেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে ঢুকে যখন লাডলি বেহনা স্কিম তারা আনছেন, প্রথমে 1000 টাকা, তারপর 1250 টাকা, এবার কংগ্রেস যখন বলেছে 1500 টাকা দেবো, তখন তারা 1,03,000 টাকা চলে গিয়েছে। অর্থাৎ তখন আর রেপ্রি পলিটিক্স হচ্ছে না। এর আগেও আমরা দেখেছি কন্যাশ্রীকে নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও করতে, এরা ওই প্রকল্পের নাম দেবে কিন্তু একজন বেটিকেও বাঁচানোর জন্য 1টি টাকাও এই সরকার খরচ করে। ওই প্রকল্পটা শুধুমাত্র বিজ্ঞাপনের মধ্যেই সীমাবদ্ধ থেকে গেছে। তাই পরিষ্কার হয়ে গেছে দেশের মানুষের কাছে এরা আসলে আদানিকে সাফ করার জন্য এসেছে, এরা দেশের গরিব মানুষকে সার্ভিস দেওয়ার জন্য আসেনি, দেশের গরিব মানুষ জবাব দেবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের নিউজ রুম থেকে রয়েছেন সুকান্ত মিত্র, আমাদের বিশেষ প্রতিনিধি। সুকান্ত দা, আপনার প্রশ্ন? অরূপবাবু, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে INDIA যে জোট, এই জোটে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মুখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরেক গুরুত্বপূর্ণ মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু রাজ্যস্তরেও কি এই জোটের কি প্রভাব থাকতে পারে? দেখুন, জোটের আগামী মিটিং আছে 6 তারিখ। তারপরে একটা জিনিস বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ফর্মুলা বলেছেন সেই ফর্মুলা মেনে চললে যে একমাত্র বিজেপি পরাস্ত করা সম্ভব। যে রাজ্যে শক্তিশালী সে সেই রাজ্যে বিজেপির সাথে লড়াই করবে, এবং যে রাজ্যে শক্তিশালী তামিলনাড়ুতে আজকে স্ট্যালিনকে লড়াই করবে, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে শরদ পাওয়ার লড়াই করবে, বিহারে নীতিশ যাদব, নীতিশ কুমার লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবরা লড়াই করবে, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল লড়াই করবে, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। এই কথা তো পরিষ্কার হয়ে গেছে যে বিজেপিকে রুখতে পারে মমতা ব্যানার্জী। 2021 বাংলার মানুষ গোটা দেশকে দেখিয়ে দিয়েছে, চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে হারানোর ক্ষমতা যিনি রাখেন তার নাম মমতা ব্যানার্জী। তো স্বাভাবিকভাবেই মমতাদির যে ফর্মুলা, সেই ফর্মুলা যদি সঠিক বাস্তবায়ন হয়,
সমস্ত বিরোধী দল বিশেষ করে কংগ্রেস বড় দল হিসেবে তাদের কি দায়িত্ব নিতে হবে যে তারা তাদের ইগো ছেড়ে দিয়ে আজকেও মধ্যপ্রদেশের রেজাল্ট দেখা যাচ্ছে যদি সমাজবাদী পার্টির সাথে তারা আসন সমঝোতার দিকে এগোতেন তাহলে কংগ্রেসের রেজাল্ট আরো অনেক ভালো হতো। একইভাবে ছত্তিশগড়ে তারা যদি সিপিআই এর সাথে কিছুটা সিট অ্যালায়েন্সের দিকে যেতেন তাহলে অন্তত 11টা আসনে ফল অন্যরকম হতো, রাজস্থানও ফল অনেকগুলো আসনে অন্যরকম হতো। খুব স্বাভাবিকভাবে বড় শরীর হিসেবে কংগ্রেসকে এই দাদাগিরির মনোভাবটা ছেড়ে অন্য সব দলকে সাথে নিয়ে, কারণ মূল লড়াই দেশের সংবিধান বাঁচানো, বিজেপিকে হারানো এবং দেশের সংবিধান বাঁচানো, সেই লড়াইতে কংগ্রেসকে নমনীয় হতে হবে। যে রাজ্যে যে দল শক্তিশালী তারাও কি এই লড়াই থেকে নিজেদেরকে সরিয়ে নেবে? বা অধীর চৌধুরী দীর্ঘদিন ধরে লোকসভাতে জিতে লোকসভা ভোটে জিতে আসছেন, তিনি তার জায়গা ছেড়ে দেবেন? এটা হতে পারে? সেটা কি হতে পারে সেই ফর্মুলাটা তো জোটের বৈঠকে ঠিক হবে। আজকে আপনার কি মনে হয় কেরালাতে লড়াই কংগ্রেস গরম সিপিএম এর, সেখানে কি কংগ্রেস সিপিএমকে শিখছে না সিপিএম কংগ্রেসকে শিখছে? তাই নয় কি? রাজ্য ভিত্তিক কম্পালশন থাকবে। আবার বিজেপির ক্ষেত্রেও যদি দেখেন যে বিজেপি একটা সময় জয়ললিতাকে চোর বলেছিল, করাপশনের কিং পিন বলেছিল, সেই জয়ললিতার সাথে বিজেপি জোট করেছিল। যে মেহবুবা মুফতি পিডিপি কে বিজেপি বলেছিল টেরারিস্ট আউটফিট, তারা 2014 সালে ক্ষমতায় আসার জন্য সেই মেহবুবা মুফতির দলের সমর্থন নিয়েছিল। অর্থাৎ রাজনীতিতে আপনি কোনো কিছুই ইন অ্যাডভান্স একেবারে অসম্ভব না, এটাই হবে এরকম বলা যায় না। পলিটিক্স ইজ দ্য আর্ট অফ পসিবল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবারও বলছি, প্রত্যেক রাজ্যের রাজনীতির নিজস্ব কম্পালশন আছে, সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করেই ইন্ডিয়া জোটের আগামী বৈঠকে ঠিক হবে রাজ্যভিত্তিক লড়ার ফর্মুলা। এবং সেই ফর্মুলায় যত ঐক্যমত্যের দিকে এগোবে তত বিজেপির কপালে চিন্তার ভাঁজ এগোবে। কারণ যদি অপোজিশন ইন্ডেক্স লড়াইয়ের বহুমতের জায়গায় ঐক্যমতের জায়গায় লড়াই করে তাহলে কিন্তু 350 কাছাকাছি আসলে যদি 1:1 ফাইট হয় তাহলে বিজেপির বিদায় নিশ্চিত। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অরূপবাবু। তৃণমূল মুখপাত্র আমাদের সঙ্গে ছিলেন অরূপ চক্রবর্তী, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেঁধে দেওয়া ফর্মুলা যদি ইমপ্লিমেন্ট করা যায় বা সেটা মেনে যদি এই আইডিয়ায় জোট চলে তবেই একমাত্র দেশে হারানো সম্ভব বিজেপিকে। সেই সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন একবার শোনাবো আপনাদের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই আগামী বুধবার যে আইএনডিআই জোটের যে বৈঠক রয়েছে সেই বৈঠক সম্পর্কে তিনি এখনো কিছু জানেন না এমনটাই জানিয়েছেন। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন। জানি না, আমি এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন আমার কাছে নেই, কেউ আমাকে ফোনেও বলেনি, কেউ আমাকে জানায়ও নি। আর আমার তো প্রোগ্রাম ঠিক আছে না, 6 তারিখে আমাকে নর্থ বেঙ্গল, 6 তারিখ থেকে 12 তারিখ আমি থাকবো, 6 তারিখে সন্ধ্যা হয়তো গিয়ে পৌঁছবো। ন্যাচারালি আমার প্রোগ্রাম আছে 7, 8, 9, 10, 11, 12 প্রোগ্রাম করে আমি ফিরে আসবো। কিন্তু আমি যদি জানতাম তাহলে আমি সেভাবে প্রোগ্রাম করতাম না, কাজে আমার কাছে কোনো ইনফরমেশন এখনও এসে পৌঁছায়নি। আর এখন বললে তো এই মুহূর্তে আমি কি করে করব, এখন তো অলরেডি প্রোগ্রাম ফিক্সড আপ। শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি জানেন না, এখন তো বললে হবে না, তবে এই বৈঠক কিন্তু সমন্বয় কমিটির বৈঠক। এই আইএনডিআই এ যে জোট, সেই জোটে এখনো পর্যন্ত 26টি থেকে 28টি দল তারা রয়েছেন, তাদের মধ্যে থেকে 14টি দল থেকে বেছে নেওয়া হয়েছে 14 জনকে, যারাই সমন্বয় কমিটির সদস্য, যার মধ্যে অন্যতম তৃণমূলের পক্ষ থেকে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং মুখ্যমন্ত্রী তার কাছে ইনফরমেশনটা নেই এটা ঠিক, তবে কেন তার কাছে ইনফরমেশন থাকবে না, তিনি এই জোটের অন্যতম মুখ, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে। এবং তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা তারা মনে করছেন এই আইএনডিআই এ জোট কার্যত মুখ থুবড়ে পড়বে লোকসভা নির্বাচনের পূর্বেই, নিজেদের মধ্যে দলাদলিতে কোথাও বিঁধবে এদের প্রত্যেকে এবং জোট কার্যত পরিণত হবে ঘটে। দীনেশ সেন আজকের মতো এ পর্যন্তই, অন্যান্য যাবতীয় খবরের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র নিউজ বর্তমানের পর্দায়। ধন্যবাদ।